শ্রী শ্রী চৈতন্য ভাগবত মধ্যখণ্ড নবম অধ্যায়। গৌরনিধি কপট সন্ন্যাসী বেশধারী অখিল ভুবন অধিকারী, জয় জগন্নাথ শচী নন্দন চৈতন্য, জয় গৌর সুন্দরের সংকীর্তন ধন্য, জয় নিত্যানন্দ গদাধরের জীবন, জয় জয় অদ্বৈত শ্রীবাস প্রাণধন, জয় শ্রী জগদানন্দ হরিদাস প্রাণ, জয় বক্রেশ্বর পুণ্ডরিক প্রেমধাম, জয় বাসুদেব শ্রী গর্ভের প্রাণনাথ, জীব প্রতিকর প্রভু শুভ দৃষ্টিপাত, ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। মধ্যখণ্ড কথা ভাই শুনো এক চিতে, মহাপ্রভু গৌরচন্দ্র বিহরে যে মতে। এবে শুনো চৈতন্যের মহাপরকাশ, জহি সর্ববৈষ্ণবের সিদ্ধি অভিলাষ। সাত প্রহরিয়া ভাব লোকে খ্যাতি যার, জহি প্রভু হইলেন সর্বঅবতার। অদ্ভুত ভোজন জহি অদ্ভুত প্রকাশ, যারে তারে বিষ্ণু ভক্তি দানের বিলাস। রাজ রাজেশ্বর অভিষেক সেই দিনে, করিলেন প্রভুরে সকল ভক্তগণে। একদিন মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, আইলেন শ্রীনিবাস পণ্ডিতের ঘর। সঙ্গে নিত্যানন্দ চন্দ্র পরম বিহল, অল্পে অল্পে ভক্তগণ মিলিলা সকল। আবেশিত চিত্ত মহাপ্রভু গৌর রায়, পরম ঐশ্বর্য করি চতুর্দিকে চায়। প্রভুর ইঙ্গিত বুঝলেন ভক্তগণ, উচ্চৈশ্বরে চতুর্দিকে করেন কীর্তন। অন্য দিন প্রভু নাচে দাস্য ভাবে, ক্ষণেকে ঐশ্বর্য প্রকাশিয়া পুনঃ ভাঙ্গে। সকল ভক্তের ভাগ্যে এদিন নাচিতে, উঠিয়া বসিলা প্রভু বিষ্ণুর খট্টাতে। আর সব দিনে প্রভু ভাব প্রকাশিয়া, বৈশেন বিষ্ণুর খাটে যেন না জানিয়া। সাত প্রহরিয়া ভাবে ছাড়ি সর্ব মায়া, বসিলা প্রহর সাত প্রভু ব্যক্ত হইয়া। জোড় হস্তে সম্মুখে সকল ভক্তগণ, রহিলেন পরম আনন্দযুক্ত মন। কি অদ্ভুত সন্তোষের হইল প্রকাশ, সবাই বাসেন যেন বৈকুণ্ঠ বিলাস। প্রভু বসিলা যেন বৈকুণ্ঠের নাথ, তিলার্ধে কো মায়া মাত্র নাহিক কোথাত। আজ্ঞা হইল বলমোর অভিষেক গীত, শুনি গায়ে ভক্তগণ হই হরষিত। অভিষেক শুনি প্রভু মস্তক ঢুলায়, সবারে করেন কৃপা দৃষ্টি অমায়ায়। প্রভুর ইঙ্গিত বুঝলেন ভক্তগণ, অভিষেক করিতে সবার হইল মন। সর্বভক্তগণে বহি আনে গঙ্গা জল, আগে ছাকিলেন দিব্য বসনে সকল। শেষে শ্রী কর্পূর চতুষ্সমাদি দিয়া, সহ্য করিলেন সবে প্রেমযুক্ত হইয়া। মহাজয় জয়ধ্বনি শুনি চারি ভিতে, অভিষেক মন্ত্র সবে লাগিলা পড়িতে। সর্বাদ্যে শ্রী নিত্যানন্দ জয় জয় বলি, প্রভুর শ্রী শিরে জল দিলা কুতূহলী। অদ্বৈত শ্রীবাস আদি যতেক প্রধান, পড়িয়া পুরুষ সুক্ত করায়েন স্নান। গৌরাঙ্গের ভক্ত সব মহামন্ত্রবিদ, মন্ত্র পড়ি জল ঢালে হই হরষিত। মুকুন্দাদি গায় অভিষেক সুমঙ্গল, কেহ কান্দে কেহ নাচে আনন্দে বিহল। পতিব্রতাগণ করে জয় জয়কার, আনন্দ স্বরূপ চিত্ত হইল সবার। বসিয়া আছেন বৈকুণ্ঠের অধীশ্বর,
ভক্তগণে জল ঢালে শিরের উপর। নাম মাত্র ৭৮ ঘট জল, সহস্র ঘটেও অন্ত না পাই সকল। দেবতা সকলে ধরি নরের আকৃতি, গুপ্তে অভিষেক করে যে হয় সুকৃতি। যার পাদপদ্মে জল বিন্দু দিলে মাত্র, সেও ধ্যানে সাক্ষাতে কে দিতে আসে পাত্র। তথাপিও তারে নাহি যমদণ্ড হয়, হেন প্রভু সাক্ষাতে সবার জল লয়। শ্রীবাসের দাস দাসী গণে আনে জল, প্রভু স্নান করে ভক্ত সেবার এই ফল। জল আনে এক ভাগ্যবতী দুঃখী নাম, আপনে ঠাকুর দেখি বলে আনো আন। আপনে ঠাকুর তার ভক্তি যোগ দেখি, দুঃখী নাম ঘুচাইয়া থইলেন সুখী। নানা বেদ মন্ত্র পড়ি সর্বভক্তগণ, স্নান করাইয়া অঙ্গ করিলা মার্জন। পরিধান করাইলা নূতন বসন, শ্রীঅঙ্গে লিপিলা দিব্য সুগন্ধি চন্দন। বিষ্ণু খট্টা পাতিলেন উপস্কার করি, বসিলেন প্রভু নিজ খট্টার উপরি। ছত্র ধরিলেন শিরে নিত্যানন্দ রায়, কোন ভাগ্যবন্ত রহি চামর ঢোলায়। পূজার সামগ্রী লই সর্বভক্তগণ, পূজিতে লাগিলা নিজ প্রভুর চরণ। পাদ্য অর্ঘ্য আসমনি গন্ধ পুষ্প ধূপ, প্রদীপ নৈবেদ্য বস্ত্র যথা অনুরূপ। যজ্ঞসূত্র যথাশক্তি বস্ত্র অলঙ্কার, পূজিলেন করিয়া ষোড়শ উপচার। চন্দনে করিয়া লিপ্ত তুলসী মঞ্জরি, পুনঃ পুনঃ দেন সবে চরণ উপরি। দশাক্ষর গোপাল মন্ত্রের বিধি মতে, পূজা করি সবে স্তব লাগিলা পড়িতে। অদ্বৈতাদি করি যত পার্ষদ প্রধান, পড়িলা চরণে করি দণ্ড প্রণাম। প্রেম নদী বহে সর্ব গণের নয়নে, স্তুতি করে সবে প্রভু অমায়ায় শুনে। জয় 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 সর্ব জগতের নাথ, তপ্ত জগতের কর শুভ দৃষ্টিপাত। জয় আদি হেতু জয় জনক সবার, জয় জয় সংকীর্তন আরম্ভ অবতার। জয় জয় বেদ ধর্ম সাধু জন ত্রাণ, জয় জয় আরম্ভ স্তম্ভের মূল প্রাণ। জয় জয় পতিত পাবন গুণ সিন্ধু, জয় জয় পরম শরণ দীন বন্ধু। জয় জয় ক্ষীর সিন্ধু মধ্যে গোপবাসী, জয় জয় ভক্ত হেতু প্রকট বিলাসী। জয় জয় অচিন্ত অগম্য আদি তত্ত্ব, জয় জয় পরম কোমল শুদ্ধ সত্য। জয় জয় বিপ্রকুল পাবন ভূষণ, জয় বেদ ধর্ম আদি সবার জীবন। জয় জয় অজামিল পতিত পাবন, জয় জয় পুতনা দুষ্কৃতি বিমোচন। জয় জয় অদোষ দরশী রমাকান্ত, এই মতো স্তুতি করে সকল মাহান্ত। পরম প্রকট রূপ প্রভুর প্রকাশ, দেখি পরানন্দে ডুবিলেন সর্বদাস। সর্বমায়া ঘুচাইয়া প্রভু গৌরচন্দ্র, শ্রীচরণ দিলেন পূজয়ে ভক্ত বৃন্দ। দিব্য গন্ধ আনি কেহ লেপে শ্রীচরণে, তুলসী কমলে মেলি পূজে কোন জনে। কেহ রত্ন সুবর্ণ রজত অলঙ্কার, পাদপদ্মে দিয়া দিয়া করে নমস্কার। পট্টনেত শুক্ল নীল সুপিত বসন, পাদপদ্মে দিয়া নমস্কারে সর্বজন। নানাবিধ ধাতু পাত্র দেই সর্বজনে, না জানি কতক আসি পড়ে শ্রীচরণে। যে চরণ পুজিবারে সবার ভাবনা, অজরম শিব করে যে লাগি কামনা। বৈষ্ণবের দাস দাসী গণে তাহা পূজে, এই মতো ফল হয় বৈষ্ণবে যে ভজে।
দুর্বাধান্য তুলসী লইয়া সর্বজনে, পাইয়া অভয় সবে দেন শ্রী চরণে। নানাবিধ ফল আনি দেন পদ তলে, গন্ধ পুষ্প চন্দন শ্রী চরণের কেহ ঢালে। কেহ পূজে করিয়া ষোড়শ উপাচারে, কেহ বা ষড়ঙ্গমতে যেন স্ফুরে যারে। কস্তুরী কুমকুমক শ্রী কর্পূর ফাগু ধুলি, সবে শ্রী চরণে দেই হই কুতূহলী। চম্পক মল্লিকা কুন্দ কদম্ব মালতী, নানা পুষ্পে শোভে শ্রী চরণ পাতি। পরম প্রকাশ বৈকুণ্ঠের চূড়ামণি, কিছু দেহ খাই প্রভু চাহেন আপনি। হস্তপাতে প্রভু দেখে সর্বভক্তগণ, যে যে মত দেয় সব করেন ভোজন। কেহ দেয় কদলক, কেহ দিব্য মুদ্গ, কেহ দধি ক্ষীরবার নবনী কেহ দুগ্ধ। প্রভু শ্রীহস্তে সব দেই ভক্তগণ, ও মায়ায় মহাপ্রভু করেন ভোজন। ধাইল সকলগণ নগরে নগরে, কিনিয়া উত্তম দ্রব্য আনেন সত্তরে। কেহ দিব্য নারিকেল উপস্কার করি, শর্করা সহিত দেই শ্রীহস্ত উপরি। নানাবিধ প্রচুর সন্দেশ দেই আনি, শ্রীহস্তে লইয়া প্রভু খায়েন আপনি। কেহ দেয় মোয়া জম্বু কর্কটিকা ফল, কেহ দেয় ইক্ষু, কেহ দেয় গঙ্গা জল। দেখিয়া প্রভুর অতি আনন্দ প্রকাশ, 10 বার 5 বার দেই কোন দাস। শত শত জনে বা কতেক দেই জল, মহাযোগেশ্বর পান করেন সকল। সহস্র সহস্র ভাণ্ড দধি ক্ষীর দুগ্ধ, সহস্র সহস্র কান্ধি কলা কত মুদ্গ। কতেক বা সন্দেশ, কতেক ফলমূল, কতেক সহস্র বাটা কর্পূর তাম্বুল। কি অপূর্ব শক্তি প্রকাশিলা গৌরচন্দ্র, কে মতে খায়েন নাহি জানে ভক্ত বৃন্দ। ভক্তের পদার্থ প্রভু খায়েন সন্তোষে, খাইয়া সবার জন্ম কর্ম কহে শেষে। ততক্ষণে সে ভক্তের হয় যে স্মরণ, সন্তোষে আষাঢ় খায় করয়ে ক্রন্দন। শ্রীবাসে বলে, আরে পড়ে তোর মনে, ভাগবত শুনিলি যে দেবানন্দ স্থানে। পদে পদে ভাগবত প্রেম রসময়, শুনিয়া দ্রবিলতি তোমার হৃদয়। উচ্চৈশ্বর করি তুমি লাগিলা কান্দিতে, বিহল হইয়া তুমি পড়িলা ভূমিতে। অবোধ পড়ুয়া ভক্তি যোগ না বুঝিয়া, বলগিয়া কান্দয়ে কেনে না বুঝিল ইহা। বাহ্য নাহি জানো তুমি প্রেমের বিকারে, পড়ুয়া তোমারে নীল বাহির দুয়ারে। দেবানন্দ ইথে না করিল নিবারণ, গুরু যথা অজ্ঞ সেই মত শিষ্যগণ। বাহির দুয়ারে তোমা এড়িল টানিয়া, তবে তুমি আইলা পরম দুঃখ পাইয়া। দুঃখ পাই মনে তুমি বিরলে বসিলা, আর বার ভাগবত চাহিতে লাগিলা। দেখিয়া তোমার দুঃখ শ্রী বৈকুণ্ঠ হইতে, আবির্ভাব হইলাম তোমার দেহেতে। তবে আমি এই তোর হৃদয়ে বসিয়া, কাঁদাইলু সে আমার প্রেম যোগ দিয়া। আনন্দ হইল দেহ শুনি ভাগবত, সব তিতিস্থান হইল বরিশার মত। অনুভব পাইয়া বিহল শ্রীনিবাস, গড়াগড়ি যায় কান্দে বহে ঘন শ্বাস। এই মত অদ্বৈত আদি যতেক বৈষ্ণব, সবারে দেখিয়া করায়েন অনুভব। আনন্দ সাগরে মগ্ন সব ভক্তগণ, বসিয়া করেন প্রভু তাম্বুল ভোজন। কোন ভক্ত নাচে, কেহ করে সংকীর্তন, কেহ বলে জয় জয় শ্রী শচীনন্দন। কদাচিৎ যে ভক্ত না থাকে সেই স্থানে, আজ্ঞা করি প্রভু তানে আনানো আপনে। কিছু দেহ খাই বলি পাতেন শ্রীহস্ত, যেই যাহা দেন তাহা খায়েন সমস্ত। খাইয়া বলেন প্রভু
তোর মনে আছে উমুক নিশায় আমি বসি তোর কাছে, বৈদ্যরূপে তোর জ্বর করিলাম নাশ, শুনিয়া বিহল হই পড়ে সেই দাস। গঙ্গা দাসে দেখি বলে তোর মনে জাগে, রাজ ভয়ে পলাইস যবে নিশা ভাগে। সর্বপরিবার শনে আসি খেয়া ঘাটে, কোথাও নাহি কোন নৌকা পড়িলা সংকটে। রাত্রি শেষ হইল তুমি নৌকা না পাইয়া, কান্দিতে লাগিলা অতি দুঃখিত হইয়া। মোর আগে যবনে স্পর্শিবে পরিবার, গঙ্গা প্রবেশিতে মন হইল তোমার। তবে আমি নৌকা নিয়া খেয়ারির রূপে, গঙ্গায় বহিয়া যাই তোমার সমীপে। তবে তুমি নৌকা দেখি সন্তোষ হইলা, অতিশয় প্রীত করি কহিতে লাগিলা, আরে ভাই আমারে রাখো এইবার, জাতি প্রাণ ধন দেহ সকল তোমার। রক্ষা করো পরিকর সঙ্গে করো পার, এক টঙ্কা এক জোড় বকশিস তোমার। তবে তোমার সঙ্গে পরিকর করি পার, তবে নিজ বৈকুণ্ঠে গেলাম আরবার। শুনি ভাসে গঙ্গা দাস আনন্দ সাগরে, হেন লীলা করে প্রভু গৌরাঙ্গ সুন্দরে। গঙ্গায় হইতে পার চিন্তিলে আমারে, মনে পড়ে পার আমি করিল তোমারে। শুনিয়া মূর্ছিত গঙ্গা দাস গড়ি যায়, এই মতো কহে প্রভু অতি অমায়ায়। বসিয়া আছেন বৈকুণ্ঠের অধীশ্বর, চন্দনমালায় পরিপূর্ণ কলেবর। কোন প্রিয়তম করে শ্রীঅঙ্গে ব্যজন, শ্রীকে সংস্কার করে অতি প্রিয়তম। তাম্বুল যোগায় কোন অতি প্রিয় ভৃত্য, কেহ বামে কেহ বা সম্মুখে করে নৃত্য। এই মতো সকল দিবস পূর্ণ হইল, সন্ধ্যা আসি পরম কৌতুকে প্রবেশিল। ধূপ দীপ লইয়া সকল ভক্তগণ, অর্চন করিতে লাগিলেন শ্রীচরণ। শঙ্খ ঘণ্টা করতাল মন্দিরা মৃদঙ্গ, বাজায়েন বহুবিধ উঠে নানা রঙ্গ। অমায় বসিয়া আছেন গৌরচন্দ্র, কিছু নাহি বলে যত করে ভক্ত বৃন্দ। নানাবিধ পুষ্প সবে পাদপদ্মে দিয়া, ত্রাহি প্রভু বলি পড়ে দণ্ডবত হইয়া। কেহ কাকু করে কেহ করে জয়ধ্বনি, চতুর্দিকে আনন্দ ক্রন্দন মাত্র শুনি। কি অদ্ভুত সুখ হইল নিশার প্রবেশে, যে আইসে সেই যেন বৈকুণ্ঠে প্রবেশে। প্রভুর হইল মহা ঐশ্বর্য প্রকাশ, জোড় হস্তে সম্মুখে রহিল সর্বদাস। ভক্ত অঙ্গে অঙ্গ দিয়া পাদপদ্ম মিলি, লীলায় আছেন গৌর সিংহ কুতূহলী। বরণমুখ হইলেন শ্রী গৌর সুন্দর, জোড় হস্তে রইলেন সব অনুচর। সাত পহরিয়া ভাবে সর্বজনে জনে, অমায়ায় প্রভু কৃপা করেন আপনে। আজ্ঞা হইল শ্রীধরের ঝাট গিয়া আনো, আসিয়া দেখুক মোর প্রকাশ বিধান। নিরবধি ভাবে মোরে বড় দুঃখ পাইয়া, আসিয়া দেখুক মোরে ঝাট আনো গিয়া। নগরের অন্তে গিয়া থাকিহ বসিয়া, যে মোরে ডাকে তারে আনিও ধরিয়া। ধাইল বৈষ্ণবগণ প্রভুর বচনে, আজ্ঞা লই গেলা তরা শ্রীধর ভবনে। সেই শ্রীধরের কিছু শুনো আখ্যান, খোলার প্রসার করি রাখে নিজ প্রাণ। একবার খোলা গাছি কিনিয়া নয়, খানি খানি করি তাহা কাটিয়া বেচয়। তাহাতে যে কিছু হয় দিবসে উপায়, তার অর্ধ গঙ্গায় নৈবেদ্য লাগি যায়। অর্ধেক সওদায় হয় নিজ প্রাণ রক্ষা, এই মত হয় বিষ্ণু ভক্তের পরীক্ষা। মহাসত্যবাদিতে হো যেন যুধিষ্ঠির, যার যেই মূল্য বলে
না হয় বাহির। মধ্যে মধ্যে জীবাজন তার তত্ত্ব জানে, তাহার বচনে মাত্র দ্রব্যখানি কিনে। এই মতো নবদ্বীপে আসে মহাশয়, খোলা বেচা জ্ঞান করি কেহ না চিনয়। চারি প্রহর রাত্রি নিদ্রা নাহি কৃষ্ণ নামে, সর্বরাত্রি হরি বলে দীর্ঘল আহ্বানে। যতেক পাষণ্ডী বলে শ্রীধরে ডাকে, রাত্রে নিদ্রা নাহি যাই দুই কর্ণ ফাটে। মহাচাষা বেটা ভাতে পেট নাহি ভরে, ক্ষুদায় ব্যাকুল হইয়া রাত্রি জাগি মরে। এই মতো পাষণ্ডী মরে মন্দ বলি, নিজ কার্য করয়ে শ্রীধর কুতূহলী। হরি বলি ডাকিতে যে আচয়ে শ্রীধর, নিশাভাগে প্রেম জগে ডাকে উচ্চ ঈশ্বর। অর্ধপদ ভক্তগণ গেল মাত্র ধাইয়া, শ্রীধরের ডাক শুনে তথায় থাকিয়া। ডাক অনুসারে গেলা ভাগবতগণ, শ্রীধরের ধরিয়া লইলা ততক্ষণ। চলো চলো মহাশয় প্রভু দেখো গিয়া, আমরা কৃতার্থ হই তোমা পরশিয়া। শুনিয়া প্রভুর নাম শ্রীধর মূর্ছিত, আনন্দে বিহল হই পড়িলা ভূমিত। হাতে ব্যথি ভক্তগণ লইল তুলিয়া, বিশ্বম্ভর আগে নিল আলোক করিয়া। শ্রীধর দেখিয়া প্রভু প্রসন্ন হইলা, আইস আইস বলি ডাকিতে লাগিলা। বিস্তর করিয়া আছো মোর আরাধন, বহু জন্ম মোর প্রেমে ত্যাজিলা জীবন। এই জন্মে মোর সেবা করিলা বিস্তর, তোমার খোলায় অন্ন খাই নিরন্তর। তোমার হস্তের দ্রব্য খাইনু বিস্তর, পাশরিলা আমা সঙ্গে যে কইলা উত্তর। যখন করিলা প্রভু বিদ্যার বিলাস, পরম উদ্ধত হেন যখন প্রকাশ। সেই কালে গুড়রূপে শ্রীধরেরও সঙ্গে, খোলা কেনা বেচা ছলে কইল বহু রঙ্গে। প্রতিদিন শ্রীধরের প্রসারেতে গিয়া, থোড় কলা মূলা খোলা আনেন কিনিয়া। প্রতিদিন চারিদণ্ড কলহ করিয়া, তবে সে কিনে দ্রব্য অর্ধমূল্য দিয়া। সত্যবাদী শ্রীধর যথার্থ মূল্য বলে, অর্ধমূল্য দিয়া প্রভু নিজ হস্তে তোলে। উঠিয়া শ্রীধর দাস করে কাড়াকাড়ি, এই মতো শ্রীধর ঠাকুরের হুড়াহুড়ি। প্রভু বলে কেনে ভাই শ্রীধর তপস্বী, অনেক তোমার অর্থ আছে হেন বাসি। আমার হাতের দ্রব্য লহজে কাড়িয়া, এতদিনকে আমি না জানিস ইহা। পরম ব্রহ্মণ্য শ্রীধর ক্রুদ্ধ নাহি হয়, বদন দেখিয়া সর্বদ্রব্য কাড়ি লয়। মদন মোহন রূপ গৌরাঙ্গ সুন্দর, ললাটে তিলক শোভে ঊর্ধ্ব মনোহর। ত্রিকচ্ছ বসন শোভে কুটিল কুন্তল, প্রকৃতি নয়ন দুই পরম চঞ্চল। শুক্ল যজ্ঞ সূত্র শোভে বেড়িয়া শরীরে, সূক্ষ্মরূপে অনন্ত যে হেন কলে বরে। অধরে তাম্বল হাসে শ্রীধরে চাহিয়া, আর বার খোলালয় আপনে তুলিয়া। শ্রীধর বলেন শুন ব্রাহ্মণ ঠাকুর, ক্ষমা করো মোরে মুই তোমারও কুকুর। প্রভু বলে জানি তুমি পরম চতুর, খোলা বেচা অর্থ তোমার আছে প্রচুর। আর কি পোষার নাই? শ্রীধর যে বলে, অল্প করি দিয়া তথা কিনপাত খোলে। প্রভু বলে যোগানিয়া আমি নাহি ছাড়ি, থোড় কলা দিয়া মরে তুমি লহ করি। রূপ দেখি মুগ্ধ হই শ্রীধর যে হাসে, গালি পাড়ে বিশ্বম্ভর পরম সন্তোষে। প্রত্যহ গঙ্গার দ্রব্য দেহ তো কিনিয়া, আমার বা কিছু দিলে মূল্যেতে ছাড়িয়া। যে গঙ্গা পূজহ তুমি আমি তার পিতা, সত্য সত্য তোমারে কহিল এই কথা। কর্ণে হস্ত দেই শ্রীধর বিষ্ণু বিষ্ণু বলে, উদ্ধত দেখিয়া তারে
দেই পাথ খোলে। এই মত প্রতিদিন করেন কন্দল, শ্রীধরের জ্ঞান বিপ্র পরম চঞ্চল। শ্রীধর বলেন মুই হারিলু তো মারে, করি বিনু কিছু দিব ক্ষমা করো মরে। এক খণ্ড খোলা দেব এক খণ্ড থোড়, এক খণ্ড কলা মূল আর দোষ মোর। প্রভু বলে ভালো ভালো আর নাহি দায়, শ্রীধরের খোলে প্রভু প্রত্যন্ন খায়। ভক্তের পদার্থ প্রভু হেন মতে খায়, কোটি হইল অভক্তের লোটি না চায়। এই লীলা করিব চৈতন্য হেন আছে, ইহার কারণে সে শ্রীধরে খোলা বেচে। এই লীলা লাগিয়া শ্রীধরে বেচে খোলা, কে বুঝিতে পারে বিষ্ণু বৈষ্ণবের লীলা। বিনা প্রভু জানাইলে কেহ নাহি জানে, সেই কথা প্রভু করাইলা সঙ্গরণে। প্রভু বলে শ্রীধর দেখো রূপ মোর, অষ্টসিদ্ধি দান আজি করি দেও তোর। মাথা তুলি চাহে মহাপুরুষ শ্রীধর, তমাল শ্যামল দেখে সেই বিশ্বম্ভর। হাতে মোহন বংশী দক্ষিণে বলরাম, মহাজ্যোতির্ময় সব দেখে বিদ্যমান। কমলা তাম্বুল দেই হাতের উপরে, চতুর্মুখ পঞ্চমুখ আগে স্তুতি করে। মহাফণি ছত্র ধরে শিরের উপরে, সনক নারদ সুখ দেখে স্তুতি করে। প্রকৃতি স্বরূপা সব জোড় হস্ত করি, স্তুতি করে চতুর্দিকে পরমা সুন্দরী। দেখি মাত্র শ্রীধর হইলা সুবিস্মিত, সেই মতো ঢলিয়া পড়িলা পৃথিবীত। উঠো উঠো শ্রীধর প্রভুর আজ্ঞা হইল, প্রভু বাক্যে শ্রীধর সে চৈতন্য পাইল। প্রভু বলে শ্রীধর আমারে কর স্তুতি, শ্রীধর বলে প্রভু মুই মূঢ়মতি। কোন স্তুতি জানো মুই কি মোর শকতি, প্রভু বলে তোর বাক্য মাত্র মোর স্তুতি। প্রভুর আজ্ঞায় জগন্ন মাতা সরস্বতী, প্রবেশিলা জিহায় শ্রীধর করে স্তুতি। জয় জয় মহাপ্রভু জয় বিশ্বম্ভর, জয় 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 নবদ্বীপ পুরন্দর। জয় জয় অনন্ত ব্রহ্মাণ্ড কোটিনাথ, জয় জয় শচী পুণ্যবতী গর্ভজাত। জয় জয় বেদ গোপ্য জয় দ্বিজ রাজ, যুগে যুগে ধর্মপাল করি নানা সাজ। গুড়রূপে সম্ভাইল নগরে নগরে, বিনা তুমি জানাইলে কে জানিতে পারে। তুমি ধর্ম তুমি কর্ম তুমি ভক্তি জ্ঞান, তুমি শাস্ত্র তুমি বেদ তুমি সর্বধ্যান। তুমি সিদ্ধি তুমি ঋদ্ধি তুমি ভোগ যোগ, তুমি শ্রদ্ধা তুমি দয়া তুমি মোহ লোভ। তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি অগ্নি জল, তুমি সূর্য তুমি বায়ু তুমি ধন বল। তুমি ভক্তি তুমি মুক্তি তুমি অজ ভব, তুমি বা হইবে কেন তোমার ওই যে সব। পূর্বে মোর স্থানে তুমি আপনে বলিলা, তোর গঙ্গা দেখো মোর চরণ সলিলা। তবু মোর পাপ চিত্তে নহিল স্মরণ, না জানিল মুই তোর অমূল্য চরণ। যে তুমি করিলা ধন্য গোকুল নগর, এখনে হইলা নবদ্বীপ পুরন্দর। রাখিয়া বেড়াও ভক্তি শরীর ভিতরে, হেন ভক্তি নবদ্বীপে হইল বাহিরে। ভক্তি যোগে ভীষ্ম তোমা জিনিল সমরে, ভক্তি যোগে যশোদায় বান্ধিল তোমারে। ভক্তি যোগে তোমারে বিচিল সত্যভামা, ভক্তি বশে তুমি কান্ধে কইলা গোপরামা। অনন্ত ব্রহ্মাণ্ড কোটি বহে যারে মনে, সে তুমি শ্রীদাম গো বহিলায় আপনে। যাহা হইতে আপনার পরাভব হয়, সেই বড় গোপ্য লোকে কাহারে না কয়। ভক্তি লাগি সর্বস্থানে পরাভব পাইয়া, জিনিয়া বেড়াও তুমি ভক্তি লুকাইয়া।
সে মায়া হইল চূর্ণ আর নাহি লাগে, হেরো দেখো সকল ভুবনে ভক্তি মাগে। সে কালে হারিলা জন দুই চারি স্থানে, এ কালে বান্ধিব তোমা সর্বজনে জনে। মহাশুদ্ধা সরস্বতী শ্রীধরেরও শুনি, বিস্ময় পাইলা সর্ব বৈষ্ণব আগনি। প্রভু বলে শ্রীধর বাছিয়া মাগো বর, অষ্টসিদ্ধি দিমু আজি তোমারও গোচর। শ্রীধর বলেন প্রভু আরো ভাড়াইবা, থাকো নিশ্চিন্তে তুমি আর না পারিবা। প্রভু বলে দর্শন মোর ব্যর্থ নয়, অবশ্য পাইবা বর যেই চিত্তে লয়। মাগো মাগো পুন পুন বলে বিশ্বম্ভর, শ্রীধর বলে প্রভু দেহ এইবার। যে ব্রাহ্মণ কাড়ে নিল মোর খোলা পাত, সে ব্রাহ্মণ হোক মোর জন্ম জন্মনাথ। যে ব্রাহ্মণ মোর সঙ্গে করিল কন্দল, মোর প্রভু হোক তাঁর চরণ যুগল। বলিতে বলিতে প্রেম বাড়য় শ্রীধরে, দুই বাহু তুলি কান্দে মহা উচ্চ ঈশ্বরে। শ্রীধরের ভক্তি দেখি বৈষ্ণব সকল, অন্যে অন্যে কাঁদেন সব হইয়া বিহল। হাসি বলে বিশ্বম্ভর শুনহ শ্রীধর, এক মহারাজ্য করো তোমার ঈশ্বর। শ্রীধর বলয়ে মুই কিছুই না চাও, হেন কর প্রভু যেন তোর নাম গাও। প্রভু বলে শ্রীধর আমার তুমি দাস, এতে কে দেখিল তুমি আমারও প্রকাশ। এতে কে তোমার মতি ভেদ না হইল, বেদ গোপ্য ভক্তি যোগ তোরে আমি দিল। জয় জয় ধ্বনি হইল বৈষ্ণব মণ্ডলে, শ্রীধর পাইল বর শুনিল সকলে। ধন নাহি জন নাহি নাহিক পাণ্ডিত্য, কে চিনিবে এ সকল চৈতন্যের ভৃত্য। কি করিবে বিদ্যা ধন রূপ যশ কুলে, অহংকার বাড়ি সব পড়ে নির্মূলে। কলা মূলা বেচিয়া শ্রীধর পাইলা যাহা, কোটি কল্পে কোটিশ্বর না দেখিবা তাহা। অহংকার দ্রোহ মাত্র বিষয়েতে আছে, অধঃপাত ফল তার না জানয় পাছে। দেখি মূর্খ দরিদ্র যে সুজনের হাসে, কুম্ভিপাকে যায় সেই নিজ কর্ম দোষে। বৈষ্ণব চিনিতে পারে কাহারও শকতি, আছো এ সকল সিদ্ধি দেখো এ দুর্গতি। খলা বেচা শ্রীধর তাহার এই সাক্ষী, ভক্তিমাত্র নীল অষ্ট সিদ্ধিকে উপেক্ষী। যত দেখো বৈষ্ণবেরও ব্যবহার দুঃখ, নিশ্চয় জানিও সেই পরানন্দ সুখ। বিষয় মদান্ধ সব কিছুই না জানে, বিদ্যা মদে ধন মদে বৈষ্ণব না চিনে। ভাগবত পড়িয়াও কারো বুদ্ধি নাশ, নিত্যানন্দ নিন্দা করে যাইবে কো নাশ। শ্রীধর পাইল বর করিয়া স্তবন, ইহা যেই শুনে তারে মিলে প্রেম ধন। প্রেম ভক্তি হয় প্রভু চরণার বিন্দে, সেই কৃষ্ণ পায় যে বৈষ্ণব নাহি নিন্দে। নিন্দায় নাহিক কার্য সবে পাপ লাভ, এতে কে না করে নিন্দা মহামহাভাগ। অনিন্দুক হই যে সকৃত কৃষ্ণ বলে, সত্য সত্য কৃষ্ণ তারে উদ্ধারিব হেলে। বৈষ্ণবেরও পায়ে মোর এই নমস্কার, শ্রী চৈতন্য নিত্যানন্দ হোক প্রাণ মোর। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাস তোছু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শ্রীধর চরিত্র বর্ণনং নাম নবম অধ্যায়।